গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি একটা নিউ থালি নিয়ে আবার এসে গেছি আপনাদের সামনে। দেখুন কি কি আছে। আজ আছে ভাত, আলু চোখা, আর আছে বটা শুদ্ধ, বেগুন ভাজা, আলু চোখাটা লঙ্কা তেল দিয়ে মাখা, আর আছে শশা কুচি, শশার টুকরো কিছু নিয়ে নিলাম, আর আছে করলা ভাজা, আছে এক পিস মাছ ভাজা। দেখো আজকে আমি মাটির থালাতে খাচ্ছি। আর আছে পালং শাকের তরকারি, আর ডিশ অফ দ্য ডে আছে চিকেন। কার কার চিকেন খেতে ভালো লাগে জানাবে কমেন্ট করে। আর আছে চাটনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।